হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? সো আজকে আসলে একটি স্পেশাল ব্লগ হচ্ছে, ট্যুর দেব সখীপুর টু বহেরাতুল। আর আমার চাস্তো হয়ে আছে। হাই, আসসালামু আলাইকুম। আমি লিমন সিদ্দিকী। যাই হোক, আমরা কোথায় যাচ্ছি? আজকে আমরা যাব বহেরাতুল। রাস্তায় কি কথা হোক আপনাদের সাথে। Started out with half and I flipped it into double. Started out with half and I flipped it into double. তো ফাইনালি যাত্রা শুরু করে দিলাম গন্তব্য স্থানের দিকে। যাই হোক, আমরা বহেরাতুল যাচ্ছি। ভালোই লাগতেছে, বুঝছেন? আজকে বেশ রোদ আজকে। দেখেন না, মুখ চাইতে পারতেছি না। একটু ঠান্ডা দেখাই দাও, আরে ইয়েটা দেখা দাও, সুন্দর দেখাই দাও। ওয়াও, বিউটিফুল, ওয়াও। আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আমরা প্রায় বহেরাতুলের কাছাকাছি, অল্প কিছুক্ষণের মধ্যে আমরা বহেরাতুল পৌঁছে যাব। যাই হোক, আপনারা দেখতে পারবেন কিছুক্ষণ পরে। মনে করেন বহেরাতুলের দৃশ্য ভালো লাগবে অনেক, বুঝছেন? আজকে ওয়েদারটা অনেক সুন্দর। বহেরাতুল আজকে যাই হোক অনেক ভালো লাগলো। আপনারাও সাথে থাকেন, ভালো লাগবে ইনশাল্লাহ। যাই হোক ভাই, আমরা বহেরাতুল চলে আসছি। আজকে ভিড় হয়েছে যে কি বলবো, বলার বাহিরে। যাই হোক ভাই, বাঘের দুধ চাইতে গাইতেছিলাম বহেরাতুল, আইসা দিই ভাই মানুষ বেশি ভাই, মানে ঢুকাই যাইতেছে না এখানে। কি বলবো, এত চাহিদা, এত পরিমাণ ডিমান্ড এই বাঘের দুধের চা। মানে আসলে এই দুধটা কোথায় থেকে আনে জানেন? সুইজারল্যান্ড থেকে আনে এটা। মানে একদম ইনপুট করে আউটপুট করে আনতেছে এগুলা। তো কি বলবো ভাই, কি পরিমাণ যে ভিড় হয়েছে যে দুঃখজনক, পুরাই দুঃখজনক। এখন কি করি ভাই, দিশা পাইতেছি না। খুবই ইয়ের মধ্যে আছি যে আজকে তো আইসি ভাই ব্লগ করতে পারে বাঘের দুধে চা খাবো দিকে। আজকে যদি দুধ না চা খেয়ে যায় তাহলে ভাই আজকে ভাই ব্লগটা ভালো হইব না ভাই। আজকে দুধের চা খাইতে হইব, বুঝছেন? কি কও যাস তো ভাই, আছে কি কও, যাইতে পারবো কি, খাইতে পারবো কি? ওই যে দেখেন, ওই যে ভাই, ওই যে পিছনে দেখেন বাঘের দুধের চার যে দোকানটা, হ্যাঁ দেখাই তো ভালো করে। ওইখানে আসলে বাঘের দুধের চা পাওয়া যায় মূলত। আমরা ওখানে যাবো, কিন্তু যাইতে পারতেছি না, এত পরিমাণ ভিড় যে বলবেন কি বলবেন। মানে যেখানে যাই সেখানেই দেখি মনে করেন মানুষ আর মানুষ। তারা শুধু আইসে কি নিয়ে কয়েক বাঘের দুধের চা খামো, বাঘের দুধের চা খামো, ঠিক আছে? খুব বিখ্যাত। বাইরে ভাই আইছিলাম ভাই বাঘের দুধের চা খাইতে, আর দিকে দিয়ে খালি মানুষ আর মানুষ। যাই হোক, বাঘের দুধের চা খেতে এসে আমার বন্ধুর সাথে দেখা হয়ে গেল। আমার বন্ধু স্বাধীন। যাই হোক, এখানে আসলে কি এখানে বাঘের দুধের চা পাওয়া যায়? হ্যাঁ, অবশ্যই এখানে বাঘের দুধের চা পাওয়া যায়। যাই হোক, আমি ভালো, মানে খুবই সব দিক দিয়ে আর কি খুবই ভালো না? দামটা একটু বেশি হয়তো বা, মানে কি পরিমাণ দাম হতে পারে? দাম 1000 হয়তো বা। যেহেতু এখানে ঢুকতে পারতেছি না, সো আমরা এখন বহেরাতুলের সৌন্দর্যময় দৃশ্যগুলো দেখে আসি।
অবশেষে নৌকার মধ্যে চলে গেলাম। কি সুন্দর, ভালো লাগতেছে। এদিকে এটা দেখাও তো, দেখাও দেখাও দেখাও। ভাইয়া নে তো কালা আসতো ভাই। আমি কালো নেই, ভিডিও করতেছি কি। যাই হোক ভাই, বাকি দুটো চা খাইতে পারলাম না, এটা সব থেকে বড় দুঃখ কষ্ট। এই কষ্টে আমি এই নদীর মাঝখানে নৌকা নিয়ে ভাই দাঁড়িয়ে আছি, ভাই বসে আছি। আমরা তাহলে এই করি আজকে, বাঘের দুধে চা তো খাইতে পারলাম না, আমরা হরিণের মাংস দিয়ে ফুচকাটা খাই। এটা আসলে খাওয়া যায়, এটা আসলে আচ্ছা আমরা আজকে তাহলে হরিণের মাংস দিয়ে ফুচকাটা খাই। এটা অ্যাভেলেবেল আছে, আপনারা যে কোনো সময় আসলে এই বহরাতল সখীপুর, টাঙ্গাইলের সখীপুরে হরিণের মাংস দিয়ে ফুচকা অবিশ্বাস্য সুস্বাদু। আমরা স্পেশাল যারা তাদেরকে এটা দেওয়া হয়, সবাইকে দেওয়া হয় না। আপনারা আসলেই দেখতে পারবেন। আমরা আরেক দিন আপনাদের বাঘের দুধের চা খাওয়াবই, আপনাদের কথা দিলাম। আজকে আমরা খাবো হচ্ছে হরিণের মাংস দিয়ে ফুচকা। সো ফাইনালি আমাদের আজকের ইটি শেষ, মানে ব্লগটি শেষ দিলাম। তো এখন আমরা চলে যাইতেছি বাসার দিকে। অ্যাক্সিডেন্ট করে মারাইছে। আর যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে